পর্যন্ত দেখতে থাকুন। মাংসটা এখন আমরা মেখে নেব। পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, সরষের তেল, মাংসটা এখন ভালোভাবে মেখে নেব। গোটা জিরে, কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম কয়েকটি। মাংসটা আমাদের ভালো করে মাখানো হয়ে গেছে, চলুন এবার রান্নার কাছে চলে যাই। সরষের তেল, জিরে, জিরেটা একটু ভেজে নিচ্ছি। মাখানো মাংসটা এখন দিয়ে দেবো। রান্নাটা আমরা খুব সাধারণ মশলায় করছি, খুব সহজভাবে করে দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন মাংস থেকে অনেক পানি বেরিয়েছে, এই পানিতেই প্রায় সিদ্ধ হয়ে যাবে মাংসটা। এখন চাপা দিয়ে দেব। রাজহাঁসের মাংস যেহেতু শক্ত হয়, তো আমরা রান্নাটা ঢেকে ঢেকে করব, তাহলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আপনারাও ঢেকে ঢেকে রান্না করবেন। ভালোভাবে নেড়ে ছেড়ে দিতে হবে। মাংসটা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। মাংস আমাদের হয়ে গেছে। ধনেপাতা কুচি, ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।